হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। প্লাম্বার সেলিম ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওতে আপনাদেরকে যে স্যানিটারি বা প্লাম্বিং কাজের যে ফিটিংসগুলো রয়েছে, তো সেই ফিটিংসগুলো আপনাদেরকে দেখাবো। তো এই ফিটিংসগুলো কিন্তু থ্রেড পাইপের জন্য প্রযোজ্য। তো এই থ্রেড পাইপের যে ফিটিংসগুলো আছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো একে একে আপনাদেরকে সবগুলো ফিটিংসের নাম এবং দাম আপনাদেরকে বলে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদেরকে যে মালটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কনসেল স্টক, ঠিক আছে। কনসেল স্টক এটা আপনার আরএফএলের, এটা আরএফএল, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার 950 টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, তো এরপরে আসছে এটা হচ্ছে ইউনিয়ন, এটা হচ্ছে 1 ইঞ্চি ইউনিয়ন। তো এই ইউনিয়নটার দাম আপনার 80 টাকা। এরপরে আছে আপনার নিপেল, তো এটা হচ্ছে 3-4 নিপেল, এই নিপেলটা আপনার দাম হচ্ছে 35 টাকা। এরপরে আসি আমাদের ক্লাম, তো এটা হচ্ছে 3-4 ক্লাম। এই ক্লামটার দাম আপনারা দামটা পাবেন আপনারা হচ্ছে 15 টাকায়। এখন আসি এটা হচ্ছে 3-4 এলবো, এই এলবোটা হচ্ছে আপনার 35 টাকা। এটা এখন দেখতেছেন যেটা, যে এটার নাম হচ্ছে 8 সকেট, এটা হচ্ছে 1/2 3/4। তো এই 8 সকেটটার দাম আপনার 30 টাকা। এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 1/2 3/4 টি, ঠিক আছে। এই 1/2 3/4 টিটা আপনারা পাবেন হচ্ছে আপনারা 35 টাকায়। এই 1/2 3/4 টিটা আপনারা 35 টাকায় পাবেন। এরপরে আপনারা যেটা দেখবেন এটা হচ্ছে আপনার বল বাল্ব, এটা পিতলের, ঠিক আছে। এটা পিতলের যে বল বাল্বটা, এই বল বাল্বটা আপনারা পাইবেন 350 টাকায়। এটা হচ্ছে 1 ইঞ্চি বল বাল্ব। তো এখন আপনাদের প্লাস্টিকের যে মালগুলো, কয়েকটা মাল আছে, এগুলো আপনারা দেখাই। এটা হচ্ছে 1/3/4 এলবো, ঠিক আছে, 1/3/4 এলবো। তো এই মালটা আপনারা পাবেন 35 টাকায়, ঠিক আছে। এটা 35 টাকায় পাবেন। তো তারপরে রয়েছে এই যে এই মালটা হচ্ছে, এটা হচ্ছে গ্রাজির থ্রেড টেপ বড়, যেটা বড়টা। তো এটার প্রাইস হচ্ছে প্রতি পিস 20 টাকা। তারপরে যে মালটা রয়েছে সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে 1/2 ইঞ্চি বন প্লাগ, ঠিক আছে। এটা হচ্ছে 1/2 ইঞ্চি বন প্লাগ। তো এই বন প্লাগটার দাম হচ্ছে প্রতি পিস 3 টাকা করে, ঠিক আছে। এটা প্রতি পিস 3 টাকা করে পাবেন আপনারা যে কোনো দোকানে প্রতি পিস 3 টাকা করে পাবেন। তো তারপরে যে মালটা রয়েছে সেটা হচ্ছে আপনার যে এই দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের সকেট 1 ইঞ্চি, এটা, ঠিক আছে। এই সকেটটার দাম হচ্ছে আপনার 35 টাকা, 1 ইঞ্চি সকেট, ঠিক আছে। এইটা 35 টাকায় পাবেন। তো তারপর রয়েছে এটা হচ্ছে 1/3/4 টি, এটা হচ্ছে 1/3/4 টি। তো এই টিটা আপনারা পাবেন 55 টাকায়, এটা 55 টাকা। তো তারপরে রয়েছে যে শুধু 3/4 টি, মানে 1 ইঞ্চি টি। তো এই 1 ইঞ্চি টিটা আপনারা পাবেন 50 টাকা, 50 টাকা করে যে কোনো দোকানে আপনারা কিনতে পারবেন এই টিটা, ঠিক আছে। তো তারপরে আরও কিছু মাল রয়েছে, তো সবগুলো আপনাদেরকে দেখাবো। তো তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি নিপেল, ঠিক আছে। এটা হচ্ছে 1 ইঞ্চি নিপেল। এই নিপেলটা আপনারা পাবেন 35 টাকায়। এই নিপেলটা আপনারা পাবেন 35 টাকায়, বা তার চেয়ে 1 টাকা বা 1 টাকা বেশিও রাখতে পারে বা কমও রাখতে পারে। তো সেই দামে আপনারা কিন্তু এই নিপেলটা পেয়ে যাবেন যে কোনো দোকানে। তো তারপরে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে 1/2 টি এলবো, এটা হচ্ছে 1/2 এলবো। এই এলবোটার দাম আপনারা হচ্ছে 35 টাকা। তো এটা 35 টাকা, 32 টাকাও বিক্রি করা হয়। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক ধরনের ফিটিংস আপনারা দেখালাম। তো এই জায়গায় যে ফিটিংসগুলো রয়েছে, তো সেই ফিটিংসগুলো আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমার এলাকায় যে দামগুলো রয়েছে, তো আমি সেই দামটা আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তারপরেও আপনার 2-1 টাকা বেশি বা কম হতে পারে। তো মানে এই রেটটা বর্তমানে চলতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।